বন্ধুরা, আজ বানাতে চলেছি কাতলা মাছের এক দুর্দান্ত রেসিপি। এই জন্য কাতলা মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে খানিকক্ষণের জন্য রেখে দেবো। রাখা হয়ে গেলে মাঝখানে একটা মশলা তৈরি করে নিতে হবে। চালমগজ, পোস্ত এছাড়াও সরষে দিয়ে একটা ভালো পেস্ট তৈরি করে নিয়েছি। তার মাঝে কড়াইয়ের মধ্যে গরম তেল করে মাছগুলিকে হালকা হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে প্লেটের মধ্যে তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আগে থেকে বেটে রাখা মশলা এছাড়াও ফিটিয়ে রাখা টক দই দিয়ে ভালো করে মশলাটিকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তার মধ্যে বিভিন্ন ধরনের মশলা দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটি কষানো হয়ে এলে আগে থেকে ভেজে রাখা মাছগুলিকে একে একে উপর থেকে দিয়ে মাত্র 10 মিনিট পরে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে কাতলা মাছের এই রকম দুর্দান্ত রেসিপি। আপনারা একবার ট্রাই করে দেখবেন, সত্যি অসাধারণ।